আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনারা সবাই সাথেই থাকবেন। আমাদের এখন হচ্ছে সকাল 9টা বাজে। 9:30টায় আমার লেসন, আমি ড্রাইভিং লেসন নিচ্ছি। তো সেজন্য একটু তাড়াহুড়া করছি, লেট হয়ে গেছে। চা খাবো, তো ব্রেড গরম করছি আর ব্রেড দিয়ে চা খেয়ে চলে যাব। ইমান আর ওর বাবা ঘুমোচ্ছেন। তো আজকে আমরা একটু বাইরে যাব। আজকে ইমানের বাবার ডে অফ। বাইরে বলতে আমরা নিউপুর যাব, অন্য একটি টাউনে আমাদের রিলেটিভদের দেখতে। তো সেজন্য আমি ভাবছি যে কিছু তৈরি করে নিয়ে যাব। তো লেসন শেষ করে এসে দেখি কি তৈরি করে নিয়ে যায়। আমার চা রেডি হয়ে গেছে, আপনাদের সাথে দেখা হবে লেসন শেষ করে আসার পরে। তো আমি লেসন শেষ করে ঘরে চলে এসেছি আর এসে ইমানকে ব্রেকফাস্ট করালাম। আমি আর ইমানের বাবাও ব্রেকফাস্ট করলাম। আর এখন এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমি চিকেন দিয়ে পোলাও তৈরি করে নিয়ে যাব। তো এখানে আমি গরম মশলা যেগুলো সেগুলো বের করে রেখে দিয়েছি। আর হাঁড়িতেও তেল দিয়ে দিয়েছি, মশলাগুলো দিয়ে দিলাম। আমি এখানে যে পেস্ট পাওয়া যায় সেই পেস্টটা ইউজ করছি। তো এখানে আছে মিক্সড পেস্ট, আদা আর রসুনের মিক্সড পেস্ট, সেটা ইউজ করেছি। তো আমি এখানে 2টা টুকরা নিয়েছি। আর একটা পেঁয়াজ দিয়ে দিলাম। আর এর সাথে আমি ভাত রান্না করে ফেলছি। আমরা দুপুরের খাওয়া শেষ করে 3টা-4টার দিকে আমরা বের হবো ইনশাআল্লাহ। তরকারি আমার রান্না করাই আছে, তো ভাতটা আমি রান্না করে ফেলছি। আর আজকের আমাদের জার্নি হবে ট্রেনে করে, জার্নি বাই ট্রেন। আর ট্রেন জার্নি আসলে আমার খুবই ভালো লাগে। তো এটা হবে ইমানের দ্বিতীয়বারের মতো ট্রেন জার্নি। ওর ফার্স্ট ট্রেন জার্নি ছিল যখন ও 1 বছরের ছিল। তো আমরা অনেক লং জার্নি করেছিলাম। তো সেটা ছিল আমরা নিউক্যাসলে গিয়েছিলাম, লন্ডন থেকে নিউক্যাসল। অনেক দীর্ঘ একটা জার্নি হয়েছিল ওর। তো এখন আমি চিকেনও ধুয়ে নিয়েছি। আর এখানে আমি যে চাল, বাসমতি চাল, সে চালও ভালো করে পরিষ্কার করে নিব। আমার ভাত রান্না করা হয়ে গেছে, এখন আমি ভাতটা নামিয়ে নিব। আর আর পোলাওর পাতিলটা এই পাশে নিয়ে আসলাম। এখন স্পাইস দেওয়ার পালা। তো আমি ধনিয়া, তারপরে হলুদ, জিরার গুঁড়া, লবণ দিব। আর মরিচের গুঁড়াটা আমি এখন দিব না। এই মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে মাংস দেওয়ার পরে, মাংসটা হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে 2 টুকরা মাংস ইমানের জন্য রেখে দিব। আর তারপরে হচ্ছে আমি মরিচের গুঁড়াটা দিয়ে আবার ভালো করে মাংসটা কষিয়ে নেব। তো সেজন্য এখন আমি মরিচের গুঁড়াটা দেব না। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে নারকেলের পুলি পিঠা তৈরি করেছিলাম। তো ভাবছি যে এই পুলি পিঠাগুলো ওনাদের জন্য নিয়ে যাব। আসলে বেশি তৈরি করা হয়নি, 10টার মতো তৈরি করেছি। তো ভাবছি এই 10টাই নিয়ে যাব। আর আমি কিমা দিয়ে, মিটের যে কিমা, সেই কিমা দিয়ে আমি মিট বল তৈরি করেছিলাম। তো মিট বলগুলো ওনাদের জন্য নিয়ে যাব। আর দেখতে পাচ্ছেন যে এই পুলি পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে ফুলছে। আসলে খুব বেশ ভালো লাগছে। কোনো জিনিস তৈরি করলে একটা যদি পারফেক্ট হয় তাহলে আসলে ভালো লাগে দেখতে। আমি কিন্তু এক ফাঁকে চিকেনটাও দিয়ে দিয়েছিলাম। চিকেনটা মোটামুটি হয়ে এসেছে। তো আমি আরেকবার এটা মশলার সাথে ভালো করে মিক্সড করে নেব। একটু হালকাভাবে এটা নেড়ে চেড়ে দিয়ে, তাহলে মশলাটা মাংসের মধ্যে ভালো করে ঢুকে। আর এই তো এইদিকে আমার এই যে পুলি পিঠাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো মাংসটাও হয়ে গিয়েছে। এখন মাংসটা আমি নামিয়ে দিব, অন্য একটা প্যানের মধ্যে রেখে দিব। আর এই পাতিলের মধ্যেই আমি পোলাওটা আবার রান্না করব। আর এর ফাঁকে কিন্তু আমি মরিচের যে পাউডারটা, মরিচের পাউডারটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর ইমানের জন্য আলাদা করে রেখে দিয়েছি 2 টুকরা চিকেন। চিকেন ভালোবাসে, আর যেহেতু স্পাইস খায় না সেজন্য স্পাইসটা আমি অ্যাভয়েড করি। তো আমি তেল, গরম মশলা, তারপরে পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তো ভালো করে এটা
পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে তারপরে আমি চালটা দিয়ে দেব। তো এখন আমি চাল দিয়ে দিচ্ছি। চালটা এখন ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নিব, আর চালটা ভেজে নিব সুন্দর করে। তাহলে চাল যদি সুন্দরভাবে ভাজা হয় তাহলে পোলাওটা একটু ঝরঝরে হয়। আমি এখন রান্না করা চিকেনগুলো দিয়ে দিব। চালটা ভাজা হয়ে গিয়েছে, আর এখন চাল আর চিকেনগুলো ভালো করে একসাথে মিক্সড করে নিচ্ছি। খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে মশলার থেকে। তো এখন আমি পানি দিয়ে দেব, আর আমি কেটলের মধ্যে পানি গরম করে রেখে দিয়েছিলাম। তো পানি দেওয়ার সময় কিন্তু আমার একটু প্রবলেম হয়, কখনো বেশি হয়ে যায় কখনো কম হয়ে যায়। তো মোটামুটি একটা আন্দাজে আমি পানি দিয়ে দিলাম। তো আমার পোলাওটা রেডি হয়ে গেছে, এই দেখেন খুবই সুন্দর হয়েছে দেখতে, আর একটু ঝরঝরেও হয়েছে। তো এখন আমি পোলাওগুলো একটা বক্সের মধ্যে নিয়ে নিব যাতে একটু ঠান্ডা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন ইমান ওই পাশেও দাঁড়িয়ে আছে, ও কার্টুন দেখছে। আর পোলাওটা আমি ইমানের বাবাকে দিয়ে টেস্ট করেছিলাম, ওনাকে দিয়েছিলাম। তো উনি বলেছেন আসলে খুবই টেস্ট হয়েছে, আর মনে হচ্ছে যেন তেহারির মতো হয়েছে। তো মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই খুশি হয়েছি শুনে। আমি এখন এই যে পুলি পিঠাগুলো ভেজে রেখে দিয়েছিলাম, তো পুলি পিঠাগুলো আমি বক্সের মধ্যে নিয়ে নিব। একটা বক্সের মধ্যে জায়গা হবে না, তো দুইটা বক্সের মধ্যে নিচ্ছি। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এটার মধ্যে আমি যে মিটবল তৈরি করেছিলাম, তো মিটবলগুলো ফ্রাই করে নেব। আর মিটবলটা ডিপে রেখেছিলাম, তো আমি এটা ডিফ্রোস্ট হওয়ার জন্য মাইক্রোওয়েভে দিয়েছি। আর একটু তেল দিয়ে দিলাম। আর এটা মিটবলটা কিন্তু আগে থেকে এটা কুক করা, মানে যখন আমি বানিয়েছিলাম তখন এটা আমি সিদ্ধ দিয়ে রেখে দিয়েছিলাম ডিপের মধ্যে। তো এখন জাস্ট একটু হালকাভাবে ফ্রাই করে নিব। আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে বের হয়ে গেছি। আর দেখতে পাচ্ছেন আজকের ওয়েদারটা খুবই সুন্দর, খুবই সুন্দর রোদ উঠেছে। আর এরকম দিন থাকলে আসলে কোথাও বের হলে ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন এই গাছটার মধ্যে এত সুন্দর, শুধু ফুল আর ফুল। এখন আপনি যেদিকে তাকাবেন শুধু ফুল আর ফুল দেখতে পাবেন। তো আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা গাছটা ফুলে ভরে গিয়েছে। স্টেশনটা কিন্তু আমাদের ঘর থেকে বেশি দূরে না, 6-7 মিনিটের মতো লাগে হেঁটে আসলে। তো এই যে আমরা চলে এসেছি স্টেশনে, গ্রেট ওয়েস্টার্ন রেলওয়ে। যখন আমরা টিকিট করে তারপরে আমরা প্ল্যাটফর্মে যাব। ট্রেন জার্নিটা আমার খুবই ভালো লাগে সব সময়ই, এখন থেকে না, এটা অনেক আগে থেকেই ট্রেন জার্নিটা অনেক পছন্দের। আমরা টিকিট কেটে নিয়েছি, এখন আমরা চলে যাব আমাদের প্ল্যাটফর্মে লিফটে করে। জানি না ট্রেন কখন, ট্রেন যদি সময় মতো হয় তাহলে তো ঠিক আছে। নিউপুর টাউনটা আমাদের কার্ডিফ থেকে বেশি দূরে না, ট্রেনে করে গেলে 14-15 মিনিটের মতো লেগে যায়। আর বাসে গেলে অবশ্যই একটু টাইম লাগে, 1 আওয়ারের মতো লাগে। তো এই যে আমাদের ট্রেন চলে এসেছে, আমরা এখন ট্রেনে উঠে যাব। তো আমরা ট্রেনে উঠে গেলাম, আর আমাদের ট্রেনও কিন্তু ছেড়ে দিয়েছে। তো এই যে আমাদের যাত্রাটা শুরু হলো। আর ইমান চারদিকে অবাক হয়ে তাকাচ্ছে, এই যে বাইরে ও দেখছে। আর এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা আমি খুব সব থেকে বেশি পছন্দ করেছি। এই যে সরিষার ক্ষেতটা খুবই সুন্দর লাগছে দেখতে আসলে। আমরা চলে এসেছি নিউপোর্টে। তো আমরা এখন যাব নিচে। তো আজকের ওয়েদারটা ভালো থাকায় আমরা ভাবলাম যে হেঁটে হেঁটে যাই, বেশি দূরে না, আর টাউনটা দেখে দেখে যাওয়া যাবে। আর এটা আসলে একটু কোয়াইট এই টাউনটা কার্ডিফ থেকে, তো নিরিবিলি আর দেখতে ভালোই লাগছে। তো টাউন দেখতে দেখতে আমরা যাচ্ছি। তো আমরা নিউপুর টাউনের মধ্যে চলে এসেছি। আর যে এখানে কিছু মূর্তি রাখা আছে, দেখতে ভালোই লাগছে। তো সবগুলো মোটামুটি বন্ধ হয়ে গেছে। আমরা আসলে একটু লেটে চলে এসেছি, ভাবছিলাম একটু শপে যাব।
তো সবগুলোই বন্ধ হয়ে গেছে সব। আমরা এসেছি অনেকক্ষণ হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন ইমান কি করছে, ও কোথাও গেলে আর যদি সিঁড়ি দেখে তাহলে ওকে আর আটকে রাখা যায় না, সিঁড়ি বেয়ে উঠবে নামবে, শুধু ওঠানামাই করে ও। আর ও তখন ওর সাথে থাকা লাগে। এই যে দেখতে পাচ্ছেন এটা নতুন শিখেছে, তো সিঁড়ি দেখলেই ওকে কিন্তু আর আটকে রাখা যায় না, দরজা বন্ধ করে ও কান্না শুরু করে। আর এই দেখতে পাচ্ছেন আমার মামি, উনি ফ্রাই করছেন মজার মজার খাবার। তো আমরা এখন চলে যাব। আর এই তো গাড়িতে উঠলাম, স্টেশনে নিয়ে যাবেন আমাদের মামা। আসলে খুব সুন্দর করে এই যে লাইটিংটা, তো ভাবলাম আপনাদেরকেও দেখাই। আর রাতে আসলে খুবই সুন্দর লাগে, চারদিকে অনেক লাইট থাকে, অনেক সুন্দর লাগে দেখতে। আর এই মানুষ অবাক হয়ে হয়ে দেখছে। আমরা চলে এসেছি স্টেশনে, আর এখন আমরা ট্রেনে চলে যাব কার্ডিফে। আর ভালোই লেগেছে আসলে, মামা মামি খুবই আদর করেছেন। আর আমরা গিয়েছিলাম ইমানের কাজিনের ঘরে, ওনারাও খুবই আদর করেছেন আর খুবই রিকোয়েস্ট করেছেন থাকার জন্য। আসলে থাকা হয়নি, কারণ ইমান নতুন জায়গায় একটু আনকমফোর্টেবল হয়, আর সেরকম প্রিপারেশন নিয়ে আসা হয়নি। তো অন্যবার আসলে ইনশাআল্লাহ থাকা হবে। আর আমাদের ট্রেন চলে এসেছে, তো আমরা এখন ট্রেনে উঠে যাব। তো বাই বাই নিউপোর্ট। তো এই যে সিগন্যাল দিয়ে দিয়েছে, এখন ট্রেন ছেড়ে দিবে। তো আমরা চলে এসেছি কার্ডিফ, এখন আমরা যাব। আর আশা করছি আপনাদের সবার আমাদের আজকের ব্লগটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের সাথে নতুন একটি ব্লগে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।